আচ্ছা, আমার করা এই লুকটির মধ্যে কি কম রয়েছে বলুন তো? বা কী করলে লুকটা আরও বেশি সুন্দর লাগতো? আপনারা যারা সাজতে পছন্দ করেন বা যারা সাজান তারা অবশ্যই হয়তো বুঝতে পারবেন যে আমার এই সাজের মধ্যে কী কম রয়েছে। অবশ্যই কমেন্ট করে জানান। আর লাল শাড়ির ব্যাপারটা তো সেটা কিন্তু অ্যাভয়েড করে যাবেন, কারণ লাল শাড়ি পরাটা এখন যেন বিলাসিতা মাত্র হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু নতুন নতুন ফেস নিয়ে কাজ করছি। তো অবশ্যই যারা তোমরা নতুন রয়েছো, আমার কাছে সাজতে চাও বা আমার কাছে মডেল শ্যুট করতে চাও, অবশ্যই তোমরা নিজেদের ফটো দিয়ে কিন্তু কমেন্ট করতে পারো। আর ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা আমার কাছে নিজের বিয়ের দিনে সাজতে চাইছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। টাটা।